will be on just to be your man. Yes, this song is for you. About this all day long. Never felt a feeling quite this strong. Ain't nobody ever loved nobody the way that I love you. হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি অঙ্কিতা আর তোমরা দেখছো আমার চ্যানেল বং ফ্লাইং বার্ড। কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। নর্থ বেঙ্গল সিরিজের দার্জিলিং ভ্রমণের প্রথম পর্বে আমি দেখিয়েছিলাম ব্রেকফাস্ট করে দার্জিলিংয়ের কিছু জনপ্রিয় স্থান। যদি আগের ভিডিওগুলি কেউ দেখে না থাকেন তাহলে অনুরোধ রইল দেখে নেওয়ার। আজকের পর্বে থাকছে দার্জিলিং ভ্রমণের বাকি জনপ্রিয় কিছু দর্শনীয় স্থান এবং ম্যাল রোড ভ্রমণ। ড্রুপ মনেস্ট্রি থেকে আমরা ঘুরে বেরিয়ে চলে এসেছি। নেক্সট যেটাই যাচ্ছি সেটা হচ্ছে রক গার্ডেন। রক গার্ডেন একটু ডাউনের দিকে, তো পুরোই ডাউন আমরা যাচ্ছি। আর মোটামুটি 6 কিলোমিটারের মতো রাস্তা মোটামুটি খুব একটু খারাপই আছে, উঁচু নিচু আছে ডাউনের দিকের রাস্তা। তো চলো যাওয়া যাক রক গার্ডেন। এবার নেক্সট আমাদের ডেস্টিনেশন হচ্ছে রক গার্ডেন, সেটাই আমরা ঘুরতে যাচ্ছি। রক গার্ডেন যাওয়ার পথে পাহাড়ের ঢালে চা বাগান, সুন্দর প্রাকৃতিক দৃশ্য চোখে পড়বে। ব্রিটিশরা 1835-এ সিকিম রাজার কাছ থেকে দার্জিলিংকে সুরক্ষিত করেন এবং উন্নয়ন করেন। তারাই এই চা বাগান প্রচলন করেন। চলে এসেছি রক গার্ডেন। চলে এলাম রক গার্ডেন, চুন্নু সামার ফলস নামে পরিচিত। রক গার্ডেন্সের এন্ট্রি ফিস 20 টাকা পার হেড। রক গার্ডেনে কি জলের স্রোত, আওয়াজ কতটা শুনতে পাওয়া যাচ্ছে জানি না। বর্ষার সময়তে দারুণ লাগছে কিন্তু। গোর্খা পার্বত্য কাউন্সিল পর্যটন বিভাগ রক গার্ডেন প্রতিষ্ঠা করেন। খুব সুন্দর গার্ডেন, একটি ছোট হ্রদও আছে। চুন্নু সামার ফলস রক গার্ডেনের মধ্যে সুন্দর একটি সাজানো বাগান। সুন্দর কিন্তু রক গার্ডেন, রোদও উঠে গেছে, ছায়াও আছে কিছুটা জায়গা, দারুণ। টুরিস্ট নেই, অল্প স্বল্প, বর্ষাকালে সব জায়গায় মোটামুটি অল্প স্বল্পই টুরিস্ট আছে। দারুণ ভিউ, আর রোদও আছে, মেঘও আছে, মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে। ওয়েদারটা দারুণ, জাস্ট দারুণ। আর পুরো জনমানব শূন্য পুরো এই জায়গায়। রক গার্ডেনে আমি আছি, 2-1টা মাত্র ট্যুরিস্ট দেখতে পেলাম। সেই জন্য এখন হোটেলের দামগুলো না ভীষণ কম রেটে পাওয়া যাচ্ছে। ওই হোটেল টাইমে যখন সিজন সেই সময়তে প্রচুর দাম, আর সেই কম দামে এখন মানে থাকার ব্যাপার। আর এত ফাঁকা, মানে সব জায়গায় ছবি তুলতে বেশিক্ষণ ওয়েট করতে হচ্ছে না, নাহলে একজন ছবি তুলবে তারপরে আরেকজন, এইরকম ছবির জায়গায় আগে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে হতো, কিন্তু এখন সেরকম ব্যাপার নেই। দেখো, এক সময় ছায়া, এক সময় রোদ্দুর। তো বেশ সুন্দর ওয়েদারও আছে, আর দারুণ ঘুরছিও। আর এখন লোকজনও কম আছে, তাই ভালো করে ঘোরাও হচ্ছে। তো সবই বেশ সুন্দর, সব মিলিয়ে খুব ভালোই আর কি
কাটছে দিনগুলো। আর একটু রক গার্ডেনটা ঘুরবো, তারপরে এখান থেকে আবার বেরিয়ে পড়বো। ব্রিজ, হ্রদ, সুন্দর রাস্তা, গার্ডেন সব মিলিয়ে দারুণ জায়গা। রক গার্ডেন ঘুরে বেরিয়ে পড়লাম। এবার নেক্সট আমরা যাচ্ছি এবার রোপওয়ের দিকে। রোপওয়ের একটা বিষয় আছে, সেটা হচ্ছে টিকিট কাউন্টারটা 2টো অবধি আর কি, 2টোর সময় মানে টিকিট কাউন্টারটা বন্ধ হয়ে যায়। এমনিতে 4টে পর্যন্ত ওপেন থাকে, কিন্তু টিকিটই যদি না কাটতে পারি তাহলে আর কি রোপওয়েতে ঘুরবো। তাই মেন তো টিকিট, তো টিকিটের কাউন্টারটা 2টোর সময় বন্ধ হয়ে যায়, তো সেটা জানলাম। তো এবার তবু যাওয়া হচ্ছে, যদি 2:30টার মধ্যে মানে পেয়ে যাই, লাকিলি সমস্ত লাকের ওপর ডিপেন্ড করছে পুরো বিষয়টাই। তো যদি পেয়ে যাই তাহলে ঘুরবো, রোপওয়েতে যাব, আর যদি না পাওয়া যায় তো হয়ে গেল। এই হচ্ছে আপাতত বিষয়। তো দেখা যাক, আগে পৌঁছাই, ওইখানে পৌঁছে তারপরে বাকি আবার তোমাদেরকে ডিটেলসে জানাচ্ছি। এটা চকবাজার। চকবাজার মার্কেটের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, ভীষণ ভিড়, রাস্তা জ্যাম আছে, আর মানে পরপর গাড়ি যাচ্ছে, খুবই স্লো গাড়ি যাচ্ছে। মনে হচ্ছে আজকে আর রোপওয়েটা হবে না, কারণ যে রোপওয়ের 2:30 তো বেজে গেছে, 2:42 বাজছে। তো সেক্ষেত্রে মনে হয় না আজকে রোপওয়েটা আমাদের হবে। রাস্তায় যেতে যেতে পড়বে, যদি খোলা থাকে, অফ সিজন এখন, যদি থাকে তাহলে দেখতে পাবো, আর না হলে সোজা চলে যাব আমরা নেক্সট টি গার্ডেন, জু এগুলো আছে, এগুলো দেখবো। বেশ বড়ই আছে এই মার্কেটটা, সব কিছু দোকান আছে। দার্জিলিংয়ের স্থানীয়রা ম্যাল রোডের চেয়ে নিত্য প্রয়োজনীয় জিনিস বেশি এখান থেকে কেনাকাটা করে থাকেন। জামা কাপড় সব আছে। এটা স্ট্যান্ড, ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকে দেখলাম শিলিগুড়িরও বাস যাচ্ছে, ট্যাক্সি যাচ্ছে, শিলিগুড়ি, নিউ জলপাইগুড়ি বাসও আছে, শিলিগুড়ির বাস আছে, পরপর গাড়ি। হিলকাট রোডের এখানে ট্যাক্সি, জিপ, বাস স্ট্যান্ড আছে। এখান থেকে গাড়ি বুক করেও সাইট সিন করা যেতে পারে, দাম দর অবশ্যই করে নিতে হবে। এখান থেকে শিলিগুড়ি যাওয়ার বাসও পাওয়া যায়। माउंटेनियरिंग इंस्टीट्यूट ये हम लोग का लास्ट पॉइंट रहेगा। এদিক থেকে জু যাওয়ার রাস্তা। সেন্ট জোসেফ রোপওয়ে যাওয়ার জন্য এই রকম খাড়ায় সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। জল পড়ে সিঁড়ি পুরো প্রায় ক্ষয়প্রাপ্ত। টিকিট কাউন্টার খোলা আছে। 5 কিলোমিটার যাওয়া আসা, 40 মিনিটের মতো সময় লাগবে। রোপওয়ে অন আছে, টিকিট নিয়ে নিলাম। 4টে অবধি টিকিটের কাউন্টার খোলা। উনি 2টো বলছিলেন, 2টো না, অ্যাকচুয়ালি 4টে অবধি খোলা। তো টিকিট আমরা পেয়ে গেছি। আর রোপওয়ের ভাড়া হচ্ছে পার হেড 260 টাকা করে অ্যাডাল্টদের। দার্জিলিং রঙ্গিত ভ্যালি প্যাসেঞ্জার রোপওয়ে অফ সিজন শীতকালে এবং বর্ষায় 10টা থেকে 4টে অবধি খোলা থাকে, তাই এখন 4টে অবধি খোলা আছে কেবল কার রাইড। তবে সিজনে 10টা থেকে 2টো অবধি খোলা থাকে। রোপওয়ে দিয়ে খুব দারুণ লাগছে দেখতে চা বাগান। দার্জিলিংয়ের রোপওয়ে 1986-এ শুরু হয়। ভারতের প্রথম কেবল কার সিস্টেম।
রোপগুলো। মাঝ রাস্তায় থেমে গেল, পুরো দুলছি মাঝ রাস্তায়। ছেড়ে দিয়েছে। এবার তো আবার এই just तू अकेले চলতে শুরু করলো। बड़ी ये नहीं डर लगा হ্যাঁ, মাঝ রাস্তায় পুরো থেমে গেল नहीं पहुंच উঠতে गया গেল। রোপওয়ে। এইদিকে जावन পুরো तुम दोनों गड़ा বৃষ্টিতে मजा ভেজা। लेकिन बहुत कुछ देख लो, बहुत भीड़। এটার রাইড কমপ্লিট হয়ে গেল। রোপওয়েতে বেশ ভালোই লাগলো, খুব ধীরে ধীরে আস্তে আস্তে গেল। মাঝ রাস্তায় একবার থেমেও গিয়েছিল কিন্তু 1 সেকেন্ডের জন্য, তারপরে আবার চলতে শুরু করলো। বেশ ভালো লাগলো। রোপওয়ে ঘুরলাম 20 মিনিট। একটু সময় সাপেক্ষ রাইড। ক্যাফেটেরিয়া আছে এখানে, কিছু ক্যাফে আছে, চাইলে এখানে খাবার দাবারও খাওয়া যেতে পারে। ম্যাগি পাওয়া যায়, এমনি চা কফি সমস্ত কিছু পাওয়া যায়। জানতে পারলাম এই রোপওয়েতে 2003 সালে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল, বন্ধ ছিল বেশ কিছু বছর। তারপরে 2012 সালে আবার এটা ওপেন হয়। 1988-এ বড় করে আপগ্রেড করা হয় এই কেবল কারকে। 6 জন একটি কেবল কারের মধ্যে বসতে পারে। চা বাগান যেমন সুন্দর দেখতে লাগছে, তেমনি নদী বন সুন্দর দেখতে পাওয়া যায় এখান থেকে। রোপওয়ে থেকে বেরিয়ে মার্কেট আছে, কেউ চাইলে শপিং করতে পারো এখান থেকে, তবে জিনিসের দাম বড্ড বেশি। সিঁড়ির রাস্তা খুবই খারাপ, বৃষ্টি হয়ে আরো খারাপ। রোপওয়েতে ঘুরলাম, বেশ ভালো লাগলো। 20 করে, মানে টোটাল হচ্ছে 40 মিনিটসের রাইড। যাওয়া হচ্ছে 20 মিনিটস আর আসা হচ্ছে 20 মিনিটস, টোটাল হচ্ছে তোমার 40 মিনিটসের রাইড। তো ওখানটা ঘুরলাম, তারপরে ঘুরে একটা জায়গায় নিয়ে গেল, সেটা হচ্ছে ভিউ পয়েন্ট। তো ভিউ পয়েন্টটা অল্প একটু দেখলাম, দেখে তারপরে আবার মানে ব্যাক রিটার্ন করতে হবে। তো ভালোই লাগলো বেশ। আর 260 টাকা হচ্ছে পার হেড করে টিকিট, 130 টাকা হচ্ছে তোমার চিলড্রেন মানে চাইল্ডদের জন্য। আর এমনিতে 4টে পর্যন্ত টাইমিং টিকিট কাউন্টার মানে ওপেন থাকে, 4টে অবধি, তারপরে বন্ধ হয়ে যায়। তো এবার যাচ্ছি টি গার্ডেনে, চলো যাওয়া যাক। নেক্সট আমাদের ভিজিটিং পয়েন্ট হচ্ছে টি গার্ডেন। তো টি গার্ডেনে এবার যাবো। দার্জিলিং তো চায়ের জন্যই বিখ্যাত, তো চায়ের জায়গা তো দেখতেই হবে। তো আপাতত যাওয়া হচ্ছে এখন টি গার্ডেন। চলে এলাম দার্জিলিং এর চা বাগানে। পুরো ফাঁকা রাস্তা, কি সরু রাস্তা টি গার্ডেন যাওয়ার। কোথায় টি গার্ডেন? টি কোথায়? বললো এদিক দিয়ে টি গার্ডেন, কোনো গার্ডেন টার্ডেন তো টি কিছু দেখতেই তো পাচ্ছি না। দার্জিলিং চায়ের জন্য জগৎখ্যাত। এই হলো দার্জিলিং এর চা বাগান।
পেছন দিকে দার্জিলিং টি, চা বাগানে চলে এসেছি। এটা হচ্ছে চা বাগান, দার্জিলিং টি এর জায়গা। দেখা কমপ্লিট হয়ে গেল। টি গার্ডেন থেকে এবার বেরিয়ে এবার যাচ্ছি জুতে। জুটা ঘুরবো। জুয়ের মধ্যে অনেক কিছু জায়গা আছে, সেগুলোর মধ্যে হচ্ছে তোমার মিউজিয়াম আছে। তো জুটা চলো যাওয়া যাক। এটা তেনজিং রক হিল। এখন বৃষ্টি পড়ছে, তাই আর কোনো অ্যাক্টিভিটিস করা সম্ভব নয়। চাইলে কেউ রক ক্লাইম্বিং করতে পারো এখান থেকে। এটা বন্ধ হয়ে গেছে আমাদের আস্তে আস্তে। 4টের সময় বন্ধ হয়, থার্সডেতে বন্ধ। চারটের সময় বন্ধ হয়ে গেছে মাউন্টেন জু, হিমালয়ান মাউন্টেন জু। তো আজকে তো আর দেখা গেল না, 4টে তো অনেক আগেই বেজে গেছে, এখন 5টা বেজে গেছে অলরেডি। তো এটা কালকে আবার দেখে নেবো, টুমরো। জু আমরা পরে গিয়েছিলাম, সেই ভিডিও আসবে পরে। ডে 2 শেষ করলাম, করে ঘুরে ফিরে এসে জাস্ট হোটেলে ফিরলাম। এখন বাজছে মোটামুটি 5:30 বাজতে যাচ্ছে। শুধু জুটাই দেখতে পেলাম না, ওটা বন্ধ হয়ে যাচ্ছে 4টের সময়। তো সেই জন্য জুটা দেখে আর হলো না। তো কালকে আবার দেখে নেবো, সেটা কোনো অসুবিধা নেই। বাকি যেগুলো ঘুরলাম ভালোভাবে ঘুরলাম, ভালো লাগলো। হোটেল থেকে আমরা বুক করেছিলাম এই কটা মিক্স সাইট সিন, এটা মানে সবকিছু মিলিয়ে। রক গার্ডেনও আছে, মানে চায়ের বাগান। বুদ্ধ টেম্পল থেকে যাত্রা আমরা শুরু করেছিলাম আর কি, শান্তি স্তূপা, সেখান থেকে যাত্রা শুরু করেছিলাম। তারপরে আমরা শেষ করলাম তোমার জু দিয়ে। তো সমস্তটাই বেশ ভালোই লাগলো, ভালোই কাটলো আজকের দিনটা। আমরা মিক্স প্যাকেজ নিয়েছিলাম, একসাথে সমস্ত কিছু। মানে একটা প্যাকেজের মধ্যে ছিল জু, তারপর শান্তি স্তূপা, তারপরে রক ক্লাইম্বিং, এই সময় তো ওই বাতাসিয়া লুপ, এগুলো ছিল এর মধ্যেই। আবার যদি আমরা ওই রক গার্ডেনের ওই সাইডটা যদি যেতাম, তাহলে আলাদা আর একটা প্যাকেজ হতো। তো 2 দিন না করে আমরা একদিনেই টোটালটা ঘুরে নিয়েছি। টাইমটাও কমে গেছে, তো সেই জন্য আর কি সব কিছু মোটামুটিভাবে অল্প স্বল্প করে দেখে নিলাম আমরা। তো এইটা আমাদের টোটাল ভাড়া বলেছিল হোটেল থেকে 3,800 আমাদেরকে ভাড়া বলেছিল। তো মা একটু বার্গেনিং করেছে, তো আমাদের ভাড়া পড়েছে 3,500 টোটাল। এই সাইট সিনগুলো, এই কটা সাইট সিন আমরা দেখেছি। কি কি দেখেছি সে তো তোমরা ভিডিওতে দেখেই নিয়েছো। মেলেতে একটু ঘুরতে যাচ্ছি, চলো রেডি তো আছি, বেরিয়ে পড়ি। বাইরে থেকেই আবার ব্লগটাকে কন্টিনিউ করছি। এখন ইভিনিংয়ে চলে এলাম ম্যাল রোডে। এই স্টলগুলিতে কিন্তু ভালোই ফাস্টফুড বিক্রি হচ্ছে। একটু ঘোরাঘুরির পর চলে এলাম টি জাংশনে, পাশে KFCও আছে। এখানে চায়ের অর্ডার দিলাম। এটা প্লেন চা, মশলা চা। টি জাংশনের চায়, এমনি চায়। ভাড়ের এই ফ্লেভারটা বেশ ভালো, ভালো খেতে। এখানে প্রোগ্রাম হচ্ছে, খুব সুন্দর গান হচ্ছে। এবার
এবার ম্যাল রোডে মোমো খাবো। ফিয়েস্তাতে এলাম মোমো খেতে। মোমো খেতে এলাম ফিয়েস্তাতে। গান হচ্ছে সুন্দর, বেশি আওয়াজ তো পাওয়া যায়, এখন গান শুরু হচ্ছে, এখানে কপিরাইটের ব্যাপার আছে। এই হলো এদের মেনু কার্ড। অর্ডার দিয়েছি মোমো, দুটো হচ্ছে স্টিম মোমো আর একটা হচ্ছে ফ্রাইড মোমো। আসুক খাবারটা, তারপরে তোমাদেরকে বলছি। and put some music on that song. So thinking about this all day long. Never felt a feeling quite this strong. She has a hot time. Don't misunderstand her. Or play with her mind. ফ্রাইড মোমো, Okay, one smoky number for you guys. এটা হচ্ছে স্টিম মোমো। স্টিম মোমো Our love is alive, so we begin. Full of sweet. ফ্রাইড মোমো। And I was the free. ভালো খেতে। স্টিম মোমো খেয়ে দেখি কেমন টেস্ট। ভালো খেতে, জুসি, পুরো জুসি আছে। এটাও তাই। ফিয়েস্তা থেকে খেয়ে বেরোলাম। মোমো, দুরকম মোমো ছিল, একটা হচ্ছে স্টিম মোমো আর একটা হচ্ছে ফ্রাইড মোমো। জুসি ছিল, ভালোই ছিল মোমোটা খেতে। খুব একটা ঠান্ডাই নেই, একদম ঠান্ডা নেই, একদম ঠান্ডা নেই। খুব ঠান্ডা পড়ার আগের সময়, এটা হালকা বেশ মিষ্টি মিষ্টি ওয়েদার আছে। হ্যাঁ, সোয়েটার গরমে কিছু লাগছেই না, মনেই হচ্ছে। দুপুরে তো ভীষণ রোদ্দুর গরমই ছিল, এই রাত্রেবেলায় একটু একটু, কিন্তু খুব একটা বেশি ঠান্ডা নেই। কেউ সোয়েটার পরেনি এখানে, আমরাও পরিনি। সেই এই জায়গায় কেউ ফটো তোলেনি এমন মানুষ খুব কমই আছে, তাই আমিও একটু ফটোশ্যুট করলাম। এবার এলাম আজকের রাতে ডিনার করতে মহাকাল রেস্টুরেন্টে। এদের হোটেলও আছে, এখানে বাঙালি খাবার পাওয়া যায়। এই হলো মহাকাল রেস্টুরেন্টের মেনু কার্ড। চিকেন, মাটন 250-300 টাকার মধ্যেই আছে, আর বিভিন্ন থালিও আছে, চিকেন থালি, মাটন থালি, ফিশ থালি, ভেজ থালি। দামগুলো আমি দিয়ে দিলাম। প্রথমে পাঁপড় দিয়ে চলে গেল, ভাত, ডাল, আলু পোস্ত, মটন কষা। চলে এসছে আজকের আমাদের ডিনার। খেয়ে দেখি যে মহাকালের এখানের খাবার কীরকম। প্রথমে আলু পোস্ত আর ডাল দিয়ে একটু খেয়ে দেখছি। বাড়ির খাওয়ার মতো নেই, নর্মালি খাবার। স্পাইসি আছে মটন কষাটা। মহাকাল থেকে খেয়ে বেরোলাম,
খুব একটা খাবার ভালো লাগলো না মোটামুটি। আর অনেক আলু পোস্ত একদম ভালো না, আলু পোস্তটা একদম ভালো না, মনে হচ্ছে যেন একটু খারাপও হয়ে এসছে। আর যে মাটনের পিসগুলো দিয়েছিল সেগুলো একদমই সব হাড়, একটুও মাংস পেলাম না, অল্প একটু মাংস পেয়েছি আমি। হ্যাঁ, 4 পিসের মধ্যে সবই হাড় আর চর্বি। আর অনেক ভিড় দেখলাম, সেই জন্যই গেলাম, যে এত ভিড় হচ্ছে তার মানে নিশ্চয়ই ভালোই হবে বাঙালি খাবারে। আর তার মধ্যে আলু পোস্তটা ভালো বেশি নিয়েছিলাম, যে আলু পোস্ত একদম ভালো না। আসলে দুদিন ধরে ভাত খাওয়া হয়নি বলে ভাবলাম কি যে ভাত খাবো আজকে, তো সেই জন্যই মহাকালে যাওয়া আরো বেশি করে হ্যাঁ, বাঙালি। বাঙালি খাবার বলে। এবার হোটেলে ফিরছি, ফিরে তারপর বাকি আবার কথা বলছি। খাওয়া দাওয়া শেষ করে এই হোটেলে ফিরলাম। তো আজকের আমার এই ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে সেটা অতি অবশ্যই জানিও। আর আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, আর অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে যে বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।